আমাদের এটা হচ্ছে আপনার নন ইনভার্টারের ডিজাইন। আচ্ছা, নন ইনভার্টারের মডেল, 1 টনের সাইজ। ইনভার্টার 1 টন, 1.5 টন, 2 টন পাবেন। আর আমাদের মিডিয়ার ইনভার্টার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে 71 পর্যন্ত কিন্তু আপনার এনার্জি সেভিং হবে। ইনডোরের মধ্যে আপনার ডানে বামে সুইং হবে, উপরে নিচে সুইং হবে। 30 বছর ব্যবহার করলেও আপনার এই বডিটা নষ্ট হবে না। কন্ডেন্সারটা কিন্তু আপনার 26টা লেয়ারের, মানে কপার যে পাইপটা আছে এটা ডুয়েল লেয়ার। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও কিন্তু কথা বলবো হচ্ছে মিডিয়ার এসি নিয়ে। মিডিয়ার সকল ধরনের এসির কালেকশন আছে কোকারিস পার্কে। এছাড়াও কিন্তু অন্যান্য ব্র্যান্ডের এসিও তাদের কাছে আছে, হায়ার, গ্রি থেকে শুরু করে। স্পেশালি আজকে মিডিয়ার সম্পর্কে আমরা বলবো। মিডিয়া এসিগুলোর ঈদ উপলক্ষে অফার চলছে, বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের মিডিয়ার কি ইনভার্টার নন ইনভার্টার দুটোই সিরিজে আছে আপনাদের? আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, কত থেকে কত টনের এসি আপনারা সেল করছেন? আমাদের কাছে মিডিয়ার মধ্যে পাবেন আপনি 1 টন, 1.5 টন, 2 টন। আচ্ছা, ইনভার্টারও নিতে পারেন আপনি, নন ইনভার্টারও, যার যেটা প্রয়োজন হয়। আচ্ছা, তো প্রথমে আজকে কোনটা দেখাবেন আমাদের? আমরা আগে নন ইনভার্টার নিয়ে একটু কথা বলি। আচ্ছা, নন ইনভার্টার। আমাদের এটা হচ্ছে আপনার নন ইনভার্টারের ডিজাইন। আচ্ছা, নন ইনভার্টারের মডেল, 1 টনের সাইজ। 1 টনের সাইজ, 1 টনের সাইজ। আর এটার আউটডোরটা হচ্ছে এই যেটা। আচ্ছা, এটার আউটডোরটা যদি আমরা দেখাই, এই হচ্ছে আউটডোরটা। অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কিন্তু মিডিয়ার আউটডোর অনেক বড়, অনেক বড়। অনেক কয়েকটা ব্র্যান্ড আছে বাজারে যাদের এসির সাইজটা কিন্তু অনেক ছোট হয়। আচ্ছা, আপনার আমাদের এখানে 1 টনের যে সাইজটা আছে তার চেয়ে তো অনেক ছোট হবে অন্যান্য ব্র্যান্ডগুলোর এসি গুলো। আচ্ছা আচ্ছা। আর বিশেষ করে আপনার এসির কিন্তু মেইন যে অপশন যেটা, সেটা হচ্ছে যে আপনার ইনডোরের যদি কুলিং সাপোর্টটা ভালো হতে হয়, সেক্ষেত্রে আপনার এয়ার ফ্লোটা বেশি হতে হবে। আচ্ছা, আমাদের যে এসি গুলো আছে এগুলোর এয়ার ফ্লোটা কিন্তু আপনি অনেক বেশি পাবেন, সর্বোচ্চ এয়ার সাপোর্ট পাবেন। আচ্ছা, এগুলো মানে যদি অনেকে চিন্তা করে যে 1 টন কতটুকু কভার করবে, 1.5 টন, 2 টন, 140 স্কয়ার ফিট পর্যন্ত রুমের জন্য আপনার যদি টপ ফ্লোর না হয় 1 টন এনাফ। আচ্ছা, আবার আপনার হচ্ছে 180 স্কয়ার ফিট পর্যন্ত টপ ফ্লোর না হলে 1.5 টন এনাফ। আচ্ছা, এরপরে 230-40 স্কয়ার ফিটের জন্য হচ্ছে 2 টন এনাফ। 2 টন এনাফ। আচ্ছা আচ্ছা। তো আমরা এটা যেটা দেখছি এটা হচ্ছে 1 টন, তাই তো? এটা 1 টন। আমি আপনাকে একটু স্পেসিফিকেশনটা দেখাবো 1 টনের। আচ্ছা, আমাদের এখানে কোম্পানি থেকে যে ক্যাটালগ বইটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। ওকে, আমাদের কাছে কয়েকটা সিরিজ হবে, আমি আপনাকে দেখায় দিচ্ছি। মিডিয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ইনভার্টারের মধ্যে এক্সট্রিম হবে। আচ্ছা, এক্সট্রিম সিরিজ আছে। তারপরে আপনার ইনভার্টারের মধ্যে ফরেস্ট হবে। ওকে। আর হচ্ছে নন ইনভার্টারের মধ্যে যেটা, এটা হচ্ছে অ্যারোরা সিরিজ। আর অ্যারোরা সিরিজের মধ্যে আপনি একটা জিনিস খেয়াল করবেন, 1 টন এসির কিন্তু আপনার যেটা 12,000 বিটিইউ, এটা কিন্তু আপনার ইনপুট ওয়াট হচ্ছে মাত্র 1100। অনেকেই কিন্তু এখন ভাবেন যে এসি মানেই কিন্তু বিশাল একটা খরচ, মাসে বিদ্যুতিক যে খরচটা এটা হয়তো অনেক বেশি হবে। আসলে না, এখন বর্তমানে যে এসিগুলো কোম্পানি থেকে আসতেছে এগুলোর এনার্জি সেভিং প্রোডাক্ট আর সর্বনিম্ন খরচ এখন আর আগের মতো নাই। একটা এসি 1 টনের এসি সারা মাস ব্যবহার করলে বিল আসবে 600 থেকে 700 টাকা। এখন আপনি আমাকে বলতে পারেন কিভাবে, কারণ এখন যে এসিগুলো আসে এগুলোর কম্প্রেসারগুলো হয় রোটারি সিস্টেমের। আচ্ছা, আর রোটারি সিস্টেমের একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি যদি অটো মোডে এসিটা অন করেন, দেখা যাচ্ছে যে রুমের টেম্পারেচারের সাথে কিন্তু ও কিন্তু পাওয়ার বাড়াবে কমাবে, আপনাকে ডাইরেক্ট বন্ধ করতে হবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখন রুমটা ঠান্ডা হয়ে যাবে অটোমেটিকলি কম্প্রেসারটা লো মোডে চলে আসে। লো মোডে চলে আসলে সারা মাস ব্যবহার করলে বিদ্যুৎ বিলটা অনেক কম আসে। আর এখানে তো আমি আপনাকে বলেই দিলাম, যেহেতু আপনার এখানে ইনপুট ওয়াট হচ্ছে মাত্র 1100, সেক্ষেত্রে কিন্তু আপনার রুমটা ঠান্ডা হয়ে গেলে 400-500 ওয়াটে এসিগুলো চলে আর কি। আর আমাদের এখানে আরও একটা জিনিস আমি দেখিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এসির ইনডোরের এয়ার ফ্লো কিন্তু আপনি পাচ্ছেন খুবই চমৎকার। আপনার 1 টনের এসিতেই পাচ্ছেন 609.3 পর্যন্ত পাচ্ছেন আপনি এয়ার ফ্লো, সেটা হচ্ছে 1 টনের জন্য। আচ্ছা, আপনি 1.5 টনের সর্বোচ্চ এয়ার ফ্লো পাচ্ছেন 821। আপনি 2 টনে এয়ার ফ্লো পাচ্ছেন সর্বোচ্চ 1196। তার মানে বোঝা যাচ্ছে যে একটা এসি আপনার রুমে 10 থেকে 12 মিনিট চালাইলে কিন্তু রুমটা একদম সুপার কুল হয়ে যাবে। এরপরে আমি আপনাকে কথা বলছি এসির আউটডোরটা নিয়ে। আচ্ছা, একটা এসির কিন্তু আউটডোরটা কিন্তু বাইরে থাকে, অনেকে ছাদে রাখেন, অনেকে বাইরের দেয়ালে ঝুলান। এই আউটডোরের ফিনিশিং কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে এটার উপরের যে বডিটা আছে এটা হার্ড অ্যানোডাইজ কোটেড কালার করা আছে। আচ্ছা, যে লেয়ারটা আপনার এটা দেখা যাচ্ছে যে 30 বছর ব্যবহার করলেও আপনার এই বডিটা নষ্ট হবে না 30 বছর। আর এটার মধ্যে আপনার ভিতরে যে পাখাটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে আপনার এবিএস ফাইবার লেয়ারের আপনার পাখা, যেটা বাঁকা হবে কিন্তু ভাঙবে না। আর সম্পূর্ণ আপনার ওয়াটার ট্রে সিস্টেম, ঝড় বাতাসে যদি ভিতরে পানিও যায় এটা কম্প্রেসার পর্যন্ত পৌঁছাবে না। কম্প্রেসারটা আপনার আলাদা করে অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করা আছে। আচ্ছা, আর এই আউটডোরগুলো এতটাই কোয়ালিটিফুল, আপনি যদি এটার উপর ওইটা দাঁড়ান, বসেন,
কোনোভাবে বিন্দু পরিমাণ বাঁকা হওয়ার সম্ভাবনা নাই। দেখেন অনেক হেভি, অনেক হেভি। এটার উপরে এখন ডাইরেক্ট বসে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিন্দু পরিমাণ বাঁকা হবে না। আর আরেকটা বিষয় আমি সেটা শেয়ার করব, সেটা হচ্ছে যে আমাদের মিডিয়ার যে অফিসিয়াল এসি গুলো আছে এগুলো 100% অফিসিয়াল। আপনি অফিসিয়ালি সার্ভিস পাবেন, যেটা হচ্ছে গিয়ে 5 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, আচ্ছা 1 বছরের পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, যে কোনো সমস্যা আপনি কোম্পানি থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। এটার জন্য কোম্পানিতে আপনার মিডিয়া কেয়ারের নাম্বার দেওয়া থাকবে। আপনি এটা সবগুলোই নাম্বার কেয়ারের নাম্বার দেওয়া থাকবে। এটা আপনি অফিসিয়ালি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং কাস্টমার কেয়ারে কথা বলে আপনার প্রবলেমগুলো সমাধান করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 টনের পরে এবার আমরা কথা বলবো 1.5 টন নিয়ে। এটা হচ্ছে 1.5 টনের সাইজ। যাদের রুম 170-75 স্কয়ার ফিটের মধ্যে, টপ ফ্লোর না, তারা কিন্তু 1.5 টন নিতে পারেন। এই হচ্ছে 1.5 টন। আচ্ছা, 1.5 টনের ইনডোরটা আপনারা দেখছেন। ওকে, আমি আপনাকে দেখাচ্ছি, এখানে একটা আউটডোর আমি সামনে নিয়ে দেখাবো। আচ্ছা আচ্ছা, আমাদের সম্পূর্ণ কোয়ালিটিটা জাস্ট আপনাকে বোঝানোর জন্য। এটার ওয়েট হবে প্রায় 40 কেজি। 40 কেজি। আর এটার মধ্যে আপনার যে গোল্ডের যে লেয়ারটা আছে আমি দেখা দিচ্ছি, আমাদের যে কনডেন্সারটা একটু ভালো করে খেয়াল করবেন। কনডেন্সারটা কিন্তু আপনার 26টা লেয়ারের, মানে কপার যে পাইপটা আছে এটা ডুয়েল লেয়ার, ঠিক আছে? এখানে 26টা লেয়ার দেওয়া আছে, সম্পূর্ণ কার্ভ এইভাবে আইসা এটা এইভাবে হয়েছে। আর এটার বডিটা কিন্তু অনেক মোটা, এটা অ্যালবার্ট অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা আছে। আর এই যে এখান থেকে আপনি একটু দেখতে পারেন। আচ্ছা ওকে, এই যে দেখেন পাখা দেখেন, ওই যে ফ্রেম দেখেন। আচ্ছা, এটা সম্পূর্ণ ডাবল লেয়ার করা আছে, ডাবল লেয়ার করা। আর এটার উপরে যে আপনার ইলেকট্রিক্যাল যে সাপোর্ট যেটা দেওয়া আছে, লাইনিং এর যে সিস্টেমটা আছে আমি দেখাচ্ছি আপনাকে। এটা 100% পিতলের। আচ্ছা আচ্ছা, কপারের হবে। আপনার বাল্ব সিস্টেম করা আছে এটার মধ্যে, আলাদা সার্কিট কভার দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ইনডোরের মধ্যে আপনার ডানে বামে সুইং হবে, উপরে নিচে সুইং হবে। আচ্ছা হ্যাঁ, আর আপনার আমাদের কিন্তু ইনডোরগুলো কিন্তু সাইজ কিন্তু সর্বোচ্চ, আমি আগেই বলেছি, বিগ সাইজের। যাদের রুম একটু বড় হয় তারা কিন্তু অনায়াসে এগুলো ব্যবহার করতে পারবে। আচ্ছা, এরপরে আছে আমাদের 2 টন। দেখেন আমি দাঁড়াইছি আমার কোমরের সমান। আচ্ছা, বিগ সাইজ, বিশাল বড় একটা, যাদের রুম প্রায় 240 স্কয়ার ফিট পর্যন্ত, টপ তাদের জন্য 2 টনটা তাদের জন্য হচ্ছে 2 টন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়। আর আপনার তো একটা জিনিস আমি বলে দিচ্ছি, বাংলাদেশে এখন যেটা হয়, অফিসিয়ালের চাইতে আনঅফিসিয়ালের প্রচারটা বেশি। আচ্ছা, দেখা যাচ্ছে যে একটা আনঅফিসিয়াল প্রোডাক্ট নিচ্ছেন, সেটা কিন্তু কোম্পানিগতভাবে আপনি কোনো সার্ভিস পাবেন না। শোরুম থেকে হয়তো তার 1 বছর 2 বছর দিবে, কিন্তু আমাদের যে প্রোডাক্টটা আছে এটা সম্পূর্ণ এলিট হাইটেক বাংলাদেশে মার্কেটিং করছে। আপনি প্রোডাক্ট কেনার পরে 5 বছরে আপনি ওয়ারেন্টি পাবেন, কম্প্রেসার সমস্যা হলে রিপ্লেসমেন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে দামগুলো বলে দিবেন, 1 টন 1.5 টন 2 টন। অবশ্যই। আচ্ছা, আমাদের এখানে যেটা 1 টনের কথা বললাম, মিডিয়ার 1 টন, হ্যাঁ আমাদের কাছে যেটা 1 টনের আছে, 1 টনের প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 29,500 টাকা বর্তমান ডিসকাউন্ট প্রাইস। 1 টন হচ্ছে 29,500। এটা কিন্তু অফিশিয়ালি কিন্তু 33,000 টাকা প্রাইস দেয়া আছে। আচ্ছা, ডিসকাউন্ট আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইস পাবেন ঈদ উপলক্ষে 29,500 টাকা, সম্পূর্ণ অফিশিয়াল প্রোডাক্ট। আচ্ছা, এরপরে আছেন 1.5 টন। 1.5 টনের আমাদের কোম্পানি থেকে যে প্রাইসটা দেয়া সেটা হচ্ছে 41,000 টাকা। আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র 37,500 টাকা। 37,500। এরপরে আসি 2 টন। 2 টন আমাদের কোম্পানিতে প্রাইস দেয়া আছে আপনার 49,500। আচ্ছা, আমরা অফিশিয়ালি ভাবে এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 47,500 টাকায়। 47,500 টাকায়। আচ্ছা, তো এগুলো ডেলিভারি বা ইনস্টলেশন আপনার হচ্ছে কি আমাদের সিস্টেম যেটা, ঢাকার মধ্যে যদি কেউ ইনস্টলেশন করে সেই ক্ষেত্রে 2500 টাকা আলাদা খরচ যাবে। সেটা কিসের? আপনার অ্যাঙ্গেল, ইনস্টলেশন চার্জ এবং যাতায়াত খরচ। আচ্ছা আচ্ছা। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে খরচ যাবে 1000 টাকা আরো বেড়ে যাবে, মানে 3500 টাকার মধ্যে আপনি কমপ্লিট করে নিতে পারবেন। আচ্ছা, তো যারা নিতে চান এসি, আপনারা সকল ব্র্যান্ডের এসি পাবেন। আজকে আমরা মিডিয়া নিয়ে কথা বললাম। যাদের যেই ব্র্যান্ডের এসি প্রয়োজন হয় আপনারা কোকারিস পার্ক থেকে এসি গুলো কালেক্ট করতে পারেন। তো আমরা নন ইনভার্টারের প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। যারা আসলে ইনভার্টার নিতে যাচ্ছেন, ইনভার্টার এসিও কিন্তু আছে মিডিয়ার ইনভার্টারও তো ভাই 1 টন 1.5 টন 2 টন আছে। হ্যাঁ, মিডিয়ার ক্ষেত্রে আপনি ইনভার্টার 1 টন 1.5 টন 2 টন পাবেন। আর আমাদের মিডিয়ার ইনভার্টার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে 71 পর্যন্ত কিন্তু আপনার এনার্জি সেভিং হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার 71% আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে যদি আপনি ইনভার্টার কিনেন। তবে সেটা কিন্তু ব্যবহারের কিছু নিয়ম কানুন আছে। আচ্ছা, যারা সর্বোচ্চ এসি ব্যবহার করবেন রেগুলার কমসে কম 12 থেকে 14 ঘন্টা, তারা চাইলে ইনভার্টার নিতে পারেন। আমাদের ইনভার্টারের যে অফার প্রাইস দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের ইনভার্টারের 1 টন অফিসিয়াল প্রাইস হচ্ছে 43,500, আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 37,500 টাকা। 37,500 ঈদ অফার 37,500। জি। আচ্ছা, 1.5 টন কোম্পানিতে প্রাইস দেওয়া আছে 52,500 টাকা, আমরা মাত্র দিচ্ছি 46,500 টাকা ঈদ অফার। আচ্ছা, আর 2 টনের প্রাইস দেওয়া আছে 61,500 টাকা, আমরা ঈদ অফার দিচ্ছি মাত্র 56,500 টাকা। 56,500 টাকায় আপনারা
দেখা যাচ্ছে নিতে পারবেন। তো ইনভার্টার নন ইনভার্টার যার যেটা লাগে আপনি নিতে পারবেন। এছাড়া অন্যান্য ব্র্যান্ডও আছে কোকারিজ পার্কে, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এসিগুলো নিতে পারেন।